চিলি চিকেন তো আপনারা অনেকেই খেয়েছেন। এবারে এই ভেটকি মাছ দিয়ে চিলি ফিশের রেসিপিটি ট্রাই করে একবার দেখুন। সেটার জন্য প্রথমে ভেটকি মাছটাকে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। তারপর ওটার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটি পেস্ট, একটু সয়া সস, চিলি সস, আন্দাজ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে। তারপর ওটার মধ্যে একটু অ্যারারুট বা কর্নফ্লাওয়ার, যেটা আপনাদের কাছে আছে, ওটা দিয়ে আপনারা ওটাকে মিক্স করে নিতে পারেন। তারপর কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে দিয়ে ভালো করে একদম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, যাতে মাছগুলোর ভেতরটা একটুও কাঁচা না থাকে। দুদিকেই একদম যেমন দেখানো হয়েছে ওরকম করে একদম পুরো লাল লাল করে ক্রিস্পি করে ভাজা হয়ে গেলে তারপর একটি পাত্রে আমরা ওটাকে তুলে নেব। সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমরা এবার রেডি করব চিলি ফিশ বানানোর জন্য যে গ্রেভিটি আমাদেরকে বানাতে হবে। সেটার জন্য প্রথমে কেটে রাখা কুচো কুচো করে ওগুলোকে তেলে ভালো করে ওটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। ভালো করে ওটা গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করা হয়ে যাওয়ার পর ডুমো ডুমো করে কেটে রাখা যে পেঁয়াজগুলো সেটা ফার্স্টে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো আর একটু কাঁচা লঙ্কা, সবগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে একটু আদা কুচি দিয়ে আর একটু ভালো করে মিক্স করার পর ওটার মধ্যে নুন আর একটু গোলমরিচ দিয়ে তারপর কেচাপ আর সয়া সস আর একটু চিলি সস দিয়ে মাছগুলোকে দিয়ে ভালো করে একদম মিক্স করে নেব। ভালো করে টস করা হয়ে গেলেই লাস্টে একটা কর্নফ্লাওয়ারের একটু স্লারি বানিয়ে ওটার মধ্যে মিক্স করে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের এই চিলি ফিশের রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।